हमने कुरान में ये पढ़ा है, कमली वाले का रुतबा बड़ा है, बाग जन्नत हो अर्श आजम, हर जगह उनकी झंडा गड़ा है। झंडा वाले झंडा गड़ेगा, क्योंकि खैबर की जंग में नबी ने फरमाया जो कल मैं एक ऐसा मर्द को आलम पाक दूंगा जो अल्लाह रसूल को मोहब्बत करते हैं और अल्लाह रसूल भी मोहब्बत करता है, तरूनी से फतह होगा जंगे खैबर। तो तिनी होलेन हजरत ताजदार अवलिया, इमामुल अवलिया, इमामुल मुत्तकिन, रहनुमा या रहबरे आलम हजरत मौला अली शेर खुदा करमल्लाजहु अलैहि सल्लम, जोरे बोलें। तो तिनी जखन झंडा पेयेछेन नबी पाकेर काछ थेके आर झंडार नजीर दिलेन खैबर फाता, अल्लाह पाक इमामुल आउलिया के रसूलेर जबान दिए मर्द बोले उल्लेख करलें। और आज के आली वाला जरा आछे तारा तो बेमर्द हबे ना, मर्द हबे। इसीलिए अली वाला जहाँ भी रहेंगे वहाँ तो झंडा गड़ा रहेगा, वहाँ तो झंडा बुलंद होगा। इसीलिए शायर फरमाते हैं, बागे जन्नत हो अर्श आजम, हर जगह उनकी झंडा गड़ा है, हमने कुरान में ये पढ़ा है, कमली वाले का रुतबा बड़ा है। बाबा से बुलंद अल्लाहुम्मा वाला आले हो करम हम पे शाह उम्मत का, नाम लेता हूँ हम पंजतन का, हो करम हम सब पे हो करम मुझ पे शाह उम्मत का, नाम लेता हो हम पंजतन का, रंग लाई है हमारे शफाए। मोमिन के लिए कुरान सूरह बनी इसराइल इरशाद है, जो मोमिन के लिए शफा भी है और रहमत भी है एक कुरान से। कुरान में अल्लाह नाजिल फरमाया और जालिम के लिए खशारा ही खशारा है, नुकसान ही नुकसान है। तो जालिम भी कुरान पढ़ता है और मोमिन भी कुरान पढ़ते हैं, लेकिन दोनों के लिए अलग अलग मंजिल है, दोनों के लिए अलग अलग। अब लोग जरूर बांग्ला सुनिएगा, बांग्ला में तकरीर करूँगा, इलाका भी बांग्ला है, बंगाली लैंग्वेज। तो इसलिए नाती या कलाम जो पढ़ रहा हूँ उर्दू में, थोड़ा इसके संग मिला जुला के मैं हिंदी भी बोल रहा हूँ, ताकि मैं देखना चाहता हूँ कितना आदमियों को हिंदी भी समझ में आता है। यहाँ हिंदी बंगाली सब मिलजुल के है ना, इसीलिए। तो कुरान पढ़ के जहन्नम में जाएगा और कुरान पढ़ के जन्नत में भी जाएगा, क्योंकि इस्लाम में दीन मुहम्मद इस्लाम में
तीन कूड़ी तेरह फिरका, ठीक बोललाम? अच्छा पूर्वेकर बांगला छेड़े दी, तिहत्तर फिरका। तो आगेकार पड़छित तो दादी अम्मारा बोलतें तीन कूड़ी बाबू। अच्छा अच्छा साठ, तो तिहत्तर फिरकार भूल बोलने धरबें माशाल्लाह। बहत्तर फिरका जान्नती, एक फिरका जहन्नामी माशाल्लाह। ठीक बोलेछि माशाल्लाह। अनेके दू चार जन आलेम आछेन, साबधाने बोलते हबे। আমি মায়াজাল্লাহ আগে বলেছি যে বলা ঠিক নয়, তবু আমি ইন্টারভিউ একটু চেক করছি। তার মানে জাহান্নামী কত হবে? মাশাআল্লাহ বড় আলেম ভাই, জানলে জানার নামই আলেম, চাই এতটা জানুক আর এতটা জানুক। আমি যত বড় আল্লামা মরানা হয়ে যদি নামাজ পড়াই, আর একজন তালিবে ইলমের পর্যায়েও সে নাই, কিন্তু কয়েকটা সুরা মুখস্থ রেখেছে এবং তার যে মুখস্থ আছে সেই সুরাটা আমি পড়ছি, যদি মাঝখানে একটা আয়াত ছেড়ে যায় সে কি ভুল ধরবে না? তাহলে অতটা সে আলেম ছিল বলে তো ভুল ধরবে, লোকমা দেবে, ঠিক না ভাই? ঠিক, ভুল হলে লোকমা দেবেন, শিখে নেব। আমার কোনো এ নেই যে আমি খুব জেনে গেছি ভাই, যত পৃষ্ঠা উল্টাই এটা জানতাম না, যত পাতা উল্টাই এটা জানতাম না, জানি না পথে আছি। তাহলে মেলেমের হাইসিয়াতে আমি আছি। তো আল্লাহ যতটুকু জানিয়েছেন বেশুমার শুকরিয়া। বাহাত্তর জাহান্নামী, এক জান্নাতি। এক জান্নাতি কে? আল্লাহ রাসূল জানে, আবার রাসূলও জানে নি বলে আল্লাহ জানে। কোরআন বলছে ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তাআলামুন, যে বিষয় তোমাদের জানা নাই আহলে জিকিরের কাছে জিজ্ঞেস করো। তো আহলে জিকির কারা? কোরআন যাদের সম্পর্কে জিকির করছে আর আল্লাহ যাদেরকে পাক পাকিজা বানাবার বানাবার দায়িত্ব নিয়েছে তারাই তো হলো আহলে জিকির। কে? সূরা আল আহজাব আয়াতে তাতহীর, জি নাম্বার বি ৩৩ সূরা আর আয়াত বি ৩৩। লেকিন আল্লাহ নে জিম্মা লে লিয়া সব কা নেই, ও পাঁচ কা, যে মানে তুমারে তুমসে নাপাক নাজিস কো দূর রাখুঙ্গা ইরাদা কিয়া হ্যাঁ, তুমি এসা পাক পাকিজা বানাউঙ্গা জেসা পাক করনে কা হক হ্যায়। তো হক আল্লাহ হয় না? আল্লাহ হক হ্যায় না? তো আল্লাহ জেসা পাক হ্যায় উসি তরহ পাক করেগা না? তো কিছু কো জিম্মা নেই দিয়া পাক করনে কা, আল্লাহ নে জিম্মা লিয়া। তো আল্লাহ জেসা পাক বানায়া তো পাক মানা পড়েগা। তো আল্লাহ জিসকো পাক বানানে কা জিম্মাদারি লিয়া হ্যায় উনকে পাস শয়তান আ পায়েগা? তো আল্লাহর হিম্মত কি থাকলো যদি ওনাদের কাছে শয়তান নিয়েছে যাবে? তো আল্লাহর হিম্মত কি থাকলো? জি, তাহলে আল্লাহ যাদের হেফাজত নিয়েছেন তাদের কাছে শয়তান আসতে পারবে না? তো যাদের কাছে শয়তান আসতে পারবে না তাদের কি যদি আমরা ছেড়ে বসি? জি, নফসুল্লাহকে ছাড়লাম, ইয়াদুল্লাহকে ছাড়লাম, কদমুল্লাহকে ছাড়লাম, লিসানুল্লাহকে ছাড়লাম, আইনুল্লাহকে ছাড়লাম, আজি সামিউল্লাহকে ছাড়লাম, জম্বুল্লাহকে ছাড়লাম, ছেড়ে দিয়ে গায়রুল্লাহকে ধরলাম। গায়ের গায়ের মানে ভাই, আপনি আমার ভাই, আমি আপনার ভাই, দু ভাই আলোচ্য বিষয় আলোচনা করছি একটা মূল জরুরি বিষয় নিয়ে, মাঝখান থেকে কোনো একজন অচেনা এসে বলে ভাই এই আলোচনা ঠিক হয়নি, বলুন ওনার এসে বলা ঠিক হবে? তাহলে উনি কে? যদি আপন হতো তাহলে বলতাম কি ভাই ঠিক হয়নি, জিজ্ঞেস করতাম। আগে তো বলবো আপনি কে, ঠিক না বেঠি? তো আপনি কে? আপনাকে চিনে নিয়ে আপনি এসে বললেন কি করে? তার মানে উনি অপর। অপরকে বলা হয় গায়ের, অপরকে বলা হয় উর্দুতে গায়ের, জি আরবিতে গায়ের, ফার্সিতে গায়ের, জি। তো গায়রুল্লাহ, তো আল্লাহর যে অপর, আল্লাহর যে আপন নয়, তাকে যদি আল্লাহর সঙ্গে শরিক করে মারাত্মকভাবে শেরেক। আর আল্লাহ যাকে মনোনীত করেছেন, মনোনয়ন করেছেন, আল্লাহ যাকে আপন করেছেন, তাকে যদি কেউ গায়রুল্লাহ বলে, গর করছেন কথা? তো আজকে আমরা ইসলাম মানবো আল্লাহর না মোল্লার? আওয়াজ দেবেন, হেল্প করবেন, আল্লাহর মানবেন তো? তাহলে আমি আল্লাহর ইসলাম বলবো। আর যদি বলেন না মোল্লার মানবো, তাহলে মোল্লার ইসলাম বলতে পারবো না, আমাদের হবে না। আমি মোল্লার কেন বললাম? কোরআন কটা হেল্প করেন, সবার বোধ হয় মত নেই এক বলে, কেন অনেকেই হাত উঠাচ্ছেন এক, যারা জোরেও বলছেন না দেখাচ্ছেন, কিন্তু অনেকে চুপ করে বসে আছেন, ওনাদের কাছে হয়তো অনেক কোরআন আছে। কোরআন এক,
যারা সাপোর্ট করেছেন তাদেরকে আমি শোনাচ্ছি, যারা না আমাকে সাপোর্ট করেনি, হেল্প করেনি, ও যদি শুনে নাই শুনে নেবে। ভাই আমাকে যেমন দেখবে আমিও তেমন দেখবো না কেজি, আপনি যদি দেন আমাকে একা না, আমি আপনাকে কোনো না কোনো সময় দেবো দোয়ানা লেনা দানা, তব তো হোক আর ইস্তফা না জি কুটুম পানা, আমার কথা বুঝছেন? ডোন্ট মাইন্ড, মাইন্ড করবেন না, আমি আপনাদের কাছ থেকে কিছু মুখ জবানি কথা নেবো, চুপচাপ থাকলে হবে না। দেখেন ভাই আজকে আজকে এক এক জায়গায় ওয়াজ করছিলাম, তো আমি এরকম শ্রোতাদেরকে বলাচ্ছি কথাই বলছি না, একজন বলে ধর আমাদের পীর মুর্শিদ বসে আছেন, আমরা বলতে পারি, আপনি বলে যান তো। তাই বললাম এককালে তো আপনাদের পীর মুর্শিদ বসে থাকে, সামা মাহফিল যখন থাকেন পীর মুর্শিদ কি বলে ছুট দিয়েছো, তখন উঠে উঠে নেচে নেচে দিয়েছো কি করে? পীর মুর্শিদ বলে ও সেটা যায় এখন বলাটা না যায় চো কেজি। ইসলামের মধ্যে ইমানদার মোমেনদের যে জজবা আসবে সেটা পীরের জন্যই আসবে, ঠিক না বেঠিক? মুর্শিদের জন্য আসবে। আর মুরিদদের পহচান হলো পীরের মহব্বত যার যত অন্তরে আছে তার মধ্যে, হক কথা যার অন্তরে যাবে সে জুনুন ভরে বলার আগেই বলবে, ঠিক না বেটি? কি বললাম তো পীরের মহব্বত কতটা এখানে পরিচয় পাবো আমরা, যে মুরিদ সে যখন বলবে পীরের মজমাতে বসেছেন পীরের মহব্বতে কথা বলবে, ঠিক না বেটি? পীরের মহব্বতে মরে আর মরে, ঠিক ভাই? সবকো মরনা হ্যায় লেকিন মরনে কে তরে মরো, প্রত্যেকেই মরবে, কিন্তু মরার মতো যারা মরেছে তারা লামাউত জি আর মরে না। কেন আল্লাহ মরে না? না আল্লাহ পাকের তো নাফস আছে, আল্লাহ পাকের নাফস আছে নাই তো? কুল্লু নাফসুন জায়কাতুল মউত, প্রত্যেকটা নাফসকে মৌতের স্বাদ শিখতে হবে, চাকতে হবে। তো ভাই আমার আল্লাহ বলছেন সুরা আলে ইমরানে ওয়ায়ুহাজ্জিরুকুমুল্লাহু নাফসাহু, আল্লাহ পাক বলছেন ওয়ায়ুহাজ্জিরুকুমুল্লাহু নাফসাহু, আল্লাহ তার নাফস থেকে তোমরা ভয় করো, তার নাফস সম্পর্কে আল্লাহ ভয় প্রদর্শন করাচ্ছেন। নবী পাক বলে দেন যে আল্লাহ পাক বলছেন তার নাফস থেকে তোমরা সতর্ক হও, তার নাফসকে ভয় করো। আল্লাহর নাফস কোথায় ছিল? সুরা বাকারার 207 নম্বর আয়াতে বলছে আমিনান নাসে মাইয়াসরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ আল্লাহু রাউফুম বিল ইবাদ, মানুষদের মধ্য হতে কিছু ব্যক্তি আল্লাহকে নাফস বিক্রি করে আল্লাহর মর্জিকে খরিদ করে নেয়। জোরে বলেন আল্লাহর মর্জি অম্বেষণে তালাশে আল্লাহকে তার নাফস বিক্রি করে দেয়। তাহলে আল্লাহর নাফস, আল্লাহ এ আয়াত পাক নাজিল করেছেন আল্লাহ পাক, তাহলে আল্লাহ নাফস কিনেন বলেই তো নাজিল করেছেন। তাহলে আল্লাহ কার কার নাফস কিনেছেন? তাহলে আল্লাহ যার যার নাফস কিনেছেন তারা আর গায়রুল্লাহ নয়, তারা হলেন নাফসুল্লাহ। এই জন্য বলছেন যে আমার নাফস থেকে সাবধান হও। তাহলে আল্লাহ যখন নাফস কিনে নিয়েছেন তাহলে নাফসটা আল্লাহর, তো যে নাফস আল্লাহ কিনে নেয় সেই নাফসের দ্বারা যত আওলাদ আছে এরা হলো আহলাল বায়াত, আহলে বায়াতে রসুল। এদেরকে গায়ের বলো না এটাই কুফরি, এদেরকে যারা গায়ের বলে এটাই কুফরি। আর কুফরি মানে প্রকৃত কাফের, নিজের তরফ থেকে বলিনি বাপু, একবারে কট্টর দলিল কোরআনের উপরে আর কেউ যেতে পারবে না। কোরআন সুরা নিসা 151 নম্বর আয়াত, 50-52 তিনটে আয়াত পড়ে দেখুন, গায়রুল্লাহ আর হেজবুল্লাহ নাফসুল্লাহ ইয়াদুল্লাহ আইনুল্লাহ কাকে বলে? যারা নাফসুল্লাহ বোঝে না তারাই শুধু চেঁচিয়ে বেড়ায় গায়রুল্লাহ গায়রুল্লাহ গায়রুল্লাহ। ভাই গায়রুল্লাহ বলে কাকে? না সৃষ্টি গায়রুল্লাহ, এক কথায় সৃষ্টিকে সবাই বলে গায়রুল্লাহ। হ্যাঁ না বলেন? আল্লাহ নবী সৃষ্টি নয় কি বেশ এক? তাহলে আল্লাহ নবী সৃষ্টি, তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ পাক তাকে মুহাম্মদ রাসূল করে পাঠালেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জি। গর করেন কথা, খুব চেঁচাবো না, ধীরে ধীরে বলবো যাতে বুঝি আসে, আর গলাও আমার অত চেঁচাবার নেই আজকে। তো গায়রুল্লাহকে যদি আল্লাহর সঙ্গে শরীক করলে শেরেক হয়, আর মুহাম্মদ যদি সৃষ্টি হয় সেই সূত্রে যদি গায়রুল্লাহ হয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়বেন না ছেড়ে দেবেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সৃষ্টি হওয়াতে যদি গায়রুল্লাহ, তো গায়রুল্লাহকে ইল্লাল্লাহর সঙ্গে শরীক করা মানে তো কলমা পড়ে শেরেক হয়ে যাচ্ছে।
গৌর করেন কলমা পড়নে ওয়ালা ওই মোল্লাদের ফতো ওই মুশরিক হয়ে যাচ্ছে, ঠিক না বেটি? কলমা লা ইলাহা ইল্লাল্লাহ কোরআন পাকের এক জায়গায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অন্য জায়গায় মিলিত একসঙ্গে আল্লাহ বলেননি, কিন্তু ঈমান আনতে গেলে নবী পাকের কাছে গিয়ে বলতে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, ঠিক না বেটি? এবার মুহাম্মদ যদি সৃষ্টি, সৃষ্টি হিসাবে গায়রুল্লাহ, আমি বলছি না, মা জাল্লা মার্ক 72 ফিরকা ভাই বলছে, ঠিক না বেটি? গর করছেন তো মুহাম্মদ সৃষ্টি হিসাবে যদি গায়রুল্লাহ হয়, তো গায়রুল্লাহকে যদি লা ইলাহা ইল্লাল্লাহ এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই, তাহলে লা শরীক ওয়াহদাহু লা শরীক, তার কোনো শরীক নাই, তিনি এক, জি। তো তিনি যখন এক, এক ছিলেন, মুহাম্মদ ছিলেন একের মধ্যে ছিলেন না, তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানেটা কি দাঁড়ায়? যে মুহাম্মদকে আল্লাহ পাঠিয়েছেন, ঠিক না বেটি? হ্যাঁ, মুহাম্মদকে আল্লাহ পাঠিয়েছেন। তো লা ইলাহা ইল্লাল্লাহতে প্রমাণ হচ্ছে আল্লাহ এক, দুই নাই। তো মুহাম্মদ ছিলেন কোথায়, আল্লাহ পাঠালেন? জবাব দেবেন? শিরক ফতোয়া দেওয়ার আগে এই জবাবটা আমি চাই, কারণ কলমা পড়ে আগে তো মুসলমান হই, মুমিন হই, তারপর তো শিরকের ব্যাপারে যাব, ঠিক না বেটি? কি আমার কথা শুনতে পাচ্ছেন, বুঝতে পাচ্ছেন? কলমা পড়ে প্রমাণ করে নিজেকে আমি মুশরিক না মুমিন, কলমা পড়ে প্রমাণ করুন আপনি মুশরিক না মুমিন, তারপরে তো সেরে কুফরি বেদাত ফতোয়া আসবে, ঠিক না বেটি? ঘর করছেন আমার কথা, বুঝতে পাচ্ছেন? সবাই বুঝতে পাচ্ছেন? হাত ওঠাবেন, আমি তাহলে বুঝতে চাই। মাশাআল্লাহ, সবাই সমাজ নেওয়ালা আছে। কলমা পড়ে যারা শিরিক করে তাদের ফতোয়া নেব, কারণ নিজেরাই বলছে, কোন এক ভাই বলছে যে মুহাম্মদ আল্লাহর সৃষ্টি, মুহাম্মদকে আল্লাহর সঙ্গে এক করা যাবে না। আজও পর্যন্ত কোনো ভাইকে বলতে শুনেছেন মুহাম্মদ আল্লাহ? কেউ বলে না, কাফেরও বলে না, ঠিক না বেঠিক? হ্যাঁ, তাহলে মুহাম্মদ যখন আল্লাহ নয় আর আল্লাহ বলে না, অতএব আল্লাহর সঙ্গে এক করা শিরক, আলাদা করো শিরক থেকে বেঁচে যাবে। আরে আলাদা করলে শিরক থেকে বাঁচবে, কিন্তু কাফের থেকে তো বাঁচতে পারবে না, কেন? এটাও প্রমাণ আছে সুরানের সাথে, এক নম্বর আগে বলে গেছি, প্রয়োজন পড়লে বলবেন তো দিয়ে দেবো, কোরআন নিয়ে আসুন যদি না দেখাতে পারি। জুতো, এই গ্রামটার নাম কি? আটবেড়িয়ার নরনারীর জুতোর মালা গলায় নিয়ে মেদিনীপুর যাব, এত বড় চ্যালেঞ্জ দিলাম, জি। কারণ এমন কোনো ভিখারি মুসলিম নেই যে তার ঘরে কোরআন নেই, ঠিক না বেঠিক জি? সব বন্ধক দেবে, বিক্রি করবে, কোরআন বিক্রি করতে শুনেছেন? কোরআন বন্ধক দিয়ে খেতে শুনেছেন? না ভাই, আমার গওয়ার করে শুনেন, ওয়াজের পর্যালোচনা এখনও ভূমিকায় আছি, শুনাইনি। আগে গায়রুল্লাহ ঠিক করুন, গায়রুল্লাহটা কে? যে ফতোয়া দিচ্ছে সেই গায়রুল্লাহ নয় তো? হজি, যে চোর তার মনেই তো চোরের কথা উদয় হয়, গায়রুল্লাহ হলেই গায়রুল্লাহ কথা মুখে আসে। গায়রুল্লাহ চেনে না, হেজবুল্লাহও চেনে না, নাফসুল্লাহও চেনে না, ইয়াদুল্লাহও চেনে না। তাও একটা আবার পরিষ্কার করে দিই, গাছতলায় যখন নাবির উপরে আয়াত নাজিল হলো, 1400 সাহাবাকে নিয়ে প্রতিশ্রুতি অঙ্গীকার বন্ধনে, ইন্নাল্লাযীনা ইউবায়ুনাকা ইন্নামা ইউবায়ুনাল্লাহ ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, হে রাসূল, আপনার কাছে যারা বাইয়াত করছে তারা আপনার কাছে নয়, আমি আল্লাহ আমার কাছে বাইয়াত করছি। বলি ভাইজান, ওখানে কি আছে ইমানি প্রাণ? এবার ফতোয়াটা কার উপরে দেবে, আমাদের উপরে না আল্লাহর উপরে? কারণ বায়াত করছেন নবী মুহাম্মদ, আর আল্লাহ বলছেন আমি বায়াত করছি, তাহলে আল্লাহ তো খুদে সে মুহাম্মদের সঙ্গে শরীক হয়ে গেল। তো যখন শরিক আল্লাহ নিজেই হয়ে গেছে, তো আমি বললে মুশরিক, আর আল্লাহ বলেছে তোমার ফতোয়া কি হবে, ফতোয়া দাও। তা তুমি তো দেখা গেল আমাদের প্রতি, ওলিদের প্রতি, পীরেদের প্রতি, মুর্শিদের প্রতি হিংসা বশত দলভাগ করতে গিয়ে আল্লাহকে মুশরিক বানিয়ে ফেললে, হায় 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 হায়।
যারা আল্লাহকে মুশরিক বানিয়ে ফেললো সেই ইসলাম মোল্লার দ্বারাই হয়ে থাকে, ওই মোটা হচ্ছে মোল্লার ইসলাম। কি বললাম? ওটা হলো মোল্লার ইসলাম, আল্লাহর ইসলাম যেটা আল্লাহর ওলির দ্বারাতে পেয়ে থাকে। সরে ইয়াদুল্লাহ ফৌকাই দিহিম, হাতরাও বাদ দিলেন না, হে পুরোটাই তো মুহাম্মদকে বলে দিলেন যে আমি আল্লাহ বায়াত করছি। তাহলে সাহাবারা দেখছেন কাকে? মুহাম্মদকে। হাত দিয়েছেন নবীর হাত সাহাবাদের হাতের উপরে, তো তাহলে ওনারা জানেন যে আমার নবী আমার হাতকে ধরেছেন, আর আমরা নবীর কাছে অঙ্গীকারবদ্ধ হচ্ছি। কিন্তু আল্লাহ বলছেন নবীর ওজুদ, নবীর মোকাম, ওই মোকামে যেখানে ওলি ও নবীর মোকাম সেখানে আমি আল্লাহ ওলির মোকাম। জোরে বলেন। আর আমার নবী যেখানে আল্লাহ এসে বলছে মোহাম্মদ ওজুদিতে বায়াত করছে, হাকিকাতে আমি রুহানিয়াতে আল্লাহ বায়াত করছি। জি, তো আল্লাহ কোরআন পাকে কোনো জায়গায় নিজেকে নবী বলেছেন? শুনেছেন? আলা ইন্না আম্বিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। ঠিক পড়েছি না ভুল পড়েছি? ভুল ভুল ঠিক, আম্বিয়া আল্লাহ আছে, আলা ইন্না আম্বিয়া আল্লাহ এরকম আয়াত আছে, জানেন না হয়তো। আলা ইন্না আউলি আল্লাহ আছে। কি বললাম? আলা ইন্না আউলিয়া আল্লাহ আছে, আল্লাহ নিজেকে আউলিয়া বহু বচনে শিখায় জামা ব্যবহার করে বলছে আলা ইন্না আউলিয়া, ইয়ানে যারা আমাকে নফস বিক্রি করে দিয়েছে, যাদের নফস আমি আল্লাহ কিনে নিয়েছি তাদের সঙ্গে আমি আল্লাহ সামিল আছি, যে আমরা আউলিয়া আল্লাহ না। ইহকালে ভয় আমাদের আছে না পরকালে চিন্তা আছে? জোরে বলা যাবে না? বাবজি আমার কথা বুঝি আসছে মাথায়? হ্যাঁ, যে একটু না বুঝতে পারলে রিপ্লে করবেন, বলবেন যে এটা বুঝি আসেনি আরেকবার ঘুরিয়ে বলুন। একবারে মানে চুপচাপ হয়ে যাবেন না, কিন্তু বোধ হয়ে যাবেন যে এটা বুঝতে পারলাম না। আল্লাহ পাক নিজেকে এরকম বহু জায়গায় প্রমাণ আছে কোরআন পাক, আল্লাহ আলিউল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আয়াতুল কুরসি। আল্লাহ হলো মুমিনদের ওলি, ইমানদারদের ওলি। তাহলে ওলির কাজ কি? আল্লাহ হলো ইমানদারদের ওলি, আল্লাহ ওয়ালিউল্লাযিনা আমানু, আল্লাহ ওয়ালিউল্লাযিনা আমানু, যারা ইমান এনেছে তাদের ওলি হলো আল্লাহ, তাদের ওলি হলেন আল্লাহ। কাজ কি? ওলির কাজ কি? ইখরিজুহুম মিনাজ যুলুমাত ইলান নূর, অন্ধকার থেকে বের করে নূরের দিকে নিয়ে যাওয়া। কোন জামানায় আল্লাহ নিচে এসে বান্দাদেরকে অন্ধকার থেকে, যে কাবা ঘরে আশপাশ করে 360টা মূর্তির ভাটিয়ালা, যে কাবা ঘর 300 বছর আবর্জনায় চারদিকে পড়ে আছে, যে কাবা ঘর আল্লাহর ঘর অথচ তার ঘর সে নিজে এসে সাফা করেছে, আখেরে নবী মুহাম্মাদের দ্বারাতে তার ঘরকে সাফ করলেন। জোরে বলেন। আর নবী মুহাম্মাদকে দিয়ে পরিষ্কার করলেও কিন্তু ভুল মূল বড় বড় তিনটে শয়তান মূর্তিকে কিন্তু নবী নিজে হাতে ভাঙলেন না, হযরত আলী ভেঙেছিলেন। আমি হাওয়ালা দিচ্ছি, যদি ওনাকে ইনকার করেন তাহলে আমি আরও উচ্চাঙ্গের হাওয়ালায় যাব, আমি চাই ওনাকে কে ইনকার করে। হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভি রাহমাতুল্লাহ আলাইহি, জি হযরতে আব্দুল হক মুহাদ্দিস দেহলভি রাহমাতুল্লাহ আলাইহি, বড় মাপের একজন মুহাদ্দিস ফিকাহবিদ, উনি হাওয়ালা সহ মাদারাজুন নবুয়াতে লিখেছেন যে নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন জঙ্গে মক্কা ফতে করার জন্য যখন আল্লাহ পাকের নির্দেশ পেলেন মক্কা ফতে হবে, মক্কা বিজয়ী হবে, আগেই বলে দিয়েছেন, কিন্তু ফাতে কবে হবে এটা আল্লাহ নবী জানেন না, ফাতাহানা লাকা ফাতাম মুবিনা, এটা আগে আল্লাহ নাজিল করে দিয়েছেন, কিন্তু কবে ফাতাবে সেই ফাতা উপলক্ষে যখন নবী এলেন ছিল কত? 7.5 হিজরি। তো যখন এলেন সব মূর্তিগুলোকে সরানো হলো ভেঙে চুরে, তিনটে বড় বড় মূর্তি দেওয়ালের বাইরে উপস্থাপন করা রয়েছে, লাত উজ্জা
এই নামের সব বড় বড় তিনটি। তো নবী পাক হযরত আলীকে বলছেন, আলী লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি তো প্রেজেন্ট আছি, আমি উপস্থিত। বলে আলী, কয়েক বছর মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছি, তার মধ্যে এসব আবর্জনা ছেয়ে ফেলেছে। বাহ, এরা কি একবারে ভাবলো গার্জেন নেই? দেখেন গার্জেন কাকে দেখাচ্ছে, আল্লাহ তো ঘরের মালিক, গার্জেন কে? আরে গর করার দরকার আছে, ফিকের করার দরকার আছে, আল্লাহ তার নিজের ঘর নিজে সাফা করতে আসেনি। আরে যে কাবাকে কেবলা করে আমরা নামাজ পড়ছি, সেই ঘর যদি মোহাম্মদ আর আলীকে দিয়ে পরিষ্কার করে, তো তুমি আজকে মোহাম্মদ আলী আর আলীওয়ালা অলিকে ছেড়ে সেই নামাজ পড়লে তোমার নামাজের ভেতরে যে মূর্তি ঢুকে বসে আছে ওটা কে পরিষ্কার করবে? জি মূর্তিওয়ালা নামাজ হবে রে, ঘর করছেন না, মাথায় ঢোকে না, উপদি চলে গেল না। আজকে যে কাবাকে কেবলা করে আমরা আল্লাহু আকবার বলে মাথা জমিনে ঠুকে সেজদা করছি, ওই কাবাটা পরিষ্কার হয়েছে আল্লাহ নিজের দ্বারাই করেননি, আল্লাহর ঘর আল্লাহ তার নবীকে দিয়ে আলীর দ্বারাতে করেছেন। আর সেই আলীর আওলাদ অলিকে অগ্রাহ্য করে, ইনশাল করে, অমান্য করে যারা আল্লাহ আল্লাহ করছে, ভেবে নাও তোমারও দিল কাবা পরিষ্কার হয়নি, শয়তানি মূর্তি ঢুকে রয়েছে। অতএব ও কাবা যদি পরিষ্কার করতে আলী আর রসুলের দরকার হয়, তোমারও দিল কাবাকে পরিষ্কার করতে গেলে আলীওয়ালা ওলির দরকার হবে। আর দিল কাবা যার পাক নাই, তো ও কাবায় হাজার ঠুকুবে কেন? কাবার ভিতরে ঢুকে মরেও গেলেও জাহান্নামাই যাবে। তো নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন গায়ের নয়, অতএব নবী পাককে দিয়ে যখন কাবা সাফ করা হলো, ওটা আল্লাহই সাফ করলেন, ঠিক না বেটি? আল্লাহই পরিষ্কার করলেন। আর আলী কি নবীর থেকে আলাদা? নুরুন আলা নূর। আর সূরা নূরের 35 নম্বর আয়াতের তাফসিরওয়ালাদের তাফসির দেখো, লেজে কবরে অবস্থা, কারোর সঙ্গে কারো তাফসির মিল নেই, এমন একটা আয়াত ভাইটিয়াল রয়েছে। তার নমুনা কথা দিয়েছে না, সূরা নূরের আল্লাহ পাক বলছে আমি আসমান জমিনের নূর, তো আমার নূরের নমুনা কোথায় পাবে? না আলী আর ফাতেমার ঘরে। জোরে বলেন। তাফসির জালালউদ্দিন, আল্লামা জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহের তাফসির, তাফসির দুররে মনসুর পড়ে দেখুন, সূরা নূরের 35 নম্বর হাওয়ালা, তবে যদি বুঝতে পারবেন। আর রাওয়ায়াত কিন্তু অনেক ভাইরা সব রাবির রাওয়ায়াত মানে না, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে রাওয়ায়াত আছে, ইনকার করার কোনো গুঞ্জাস নেই। যদি এরকম ইনকার করেন তো এরকম সিহাসাত্তা হাদিসের অনেক হাদিস আছে, ফেলে দিতে হবে, কোরআনের খেলাফ আছে। অবাক হচ্ছেন, নবী পাক সুসাইড করতে গেছিলেন, এটা মেনে নেওয়া যাবে? আস্তাগফিরুল্লাহ। আছে হাওয়ালা বুখারিতে, কিছু কিছু হাদিস আছে বলছে এগুলো জাল হাদিস, তাহলে বুখারির উপরে লেখা আছে সহিহুল বুখারি আর ভেতরে আছে কিছু জাল হাদিস, তো জালি বুখারি বলবো না সহিহ বুখারি বলবো? মুখ চুপ। হাদিস আল্লাহ নবী বলছেন, কোরআনের যারা ভাবার্থ বুঝতে পারে না তাদেরকে বুঝাতে গিয়ে যে ব্যাখ্যাটা করেছি ওটার নামই হলো হাদিস। আর নবী পাক যেটা বুঝিয়েছেন ব্যাখ্যা করে ওটা হাদিস, তাহলে ব্যাখ্যাটা মূল কোরআনের আয়াতের সঙ্গে সম্মিলিত হবে, টেক্কা তো মারবে না। জি, আমি লিখলাম গরু আর ব্যাখ্যা করলাম কি, গরুর কটা পা? চারটে। ব্যাখ্যা করলাম মুরগি দুটো পা, ঠিক হবে? হাই কি, ব্যাখ্যা করতে করতে দুটো পা দেখিয়ে দিলাম, মিলবে কোরআনের সঙ্গে হাদিসটা? ঠিক এইরকমভাবে সনদ দেখো, সনদ দেখো, আবার সনদ ঠিক আছে তো মতন মিলেনি, সমস্যাটা এই জায়গায়। এই জন্যে আমরা ঝগড়া ফাসাদ এড়িয়ে যেতে হাদিস থেকে একটু দূরে থাকি। যখন একবারে কোনো আয়াতের দলিলের পক্ষে দখল না পাই তখন আমি হাদিসের দিকে লক্ষ্য করি, তাও কোরআনকে মিলিয়ে। কিন্তু বিশেষ করে কোরআনকে নিয়ে ফলো করার চেষ্টা করলে আল্লাহর রাসূল বলে গেছেন, আমি তোমাদের মাঝে দুটো জিনিস ছেড়ে যাচ্ছি, বড় আজিম জিনিস, মহান জিনিস, দুটো বিষয়। কি? একটি হলো আল্লাহ পাকের কিতাব আল কোরআন,
আর দ্বিতীয়টি হলো আমার ইত্রাতে আহলে বায়াত। এতটা জোরে বললেন আহলে বায়াতের নাম শুনে, এতটা জোরে বললেন নারায় তাকবীর, নারায় রিসালাত, নারায় হায়দারি, ফাতেমা কি সদকা ইয়া কুছ জাজা লেনে কা জো হকদার ওহি হাত উঠায়েগা, নারায় হায়দারি, নারায় গৌস, নারায় খোয়াজা পীর মুর্শিদ কিবলা, নারায় তাকবীর,